বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেশি বিদেশি অটো ও নরমাল সকল প্রকার গ্যাসের চুলা মেরামত এবং গ্যাস লাইনের যাবতীয় কাজ করাতে পারবেন খুব সহজেই। ঢাকার ভেতরে যে কোনো জায়গায় সুদক্ষ কারিগর দ্বারা হোম সার্ভিস দেওয়া হয়। জরুরি মুহূর্তে সার্ভিস নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। যে কোনো সার্ভিস চার্জ কাজের উপর নির্ভর করবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাসের চুলা এবং যাবতীয় পার্টস পাওয়া যায়, যেমন আরএফএল গ্যাস স্টোভ, শরীফ গ্যাস স্টোভ, মিয়াকো গ্যাস স্টোভ, জেসিএল গ্যাস স্টোভ, গাজী গ্যাস স্টোভ সহ বিভিন্ন ব্র্যান্ডের গ্যাসের চুলা এবং চুলার যাবতীয় পার্টস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের সকল সার্ভিস এবং হোম ডেলিভারি শুধুমাত্র ঢাকার ভেতরে প্রযোজ্য। গ্যাসের চুলা মেরামত অথবা ক্রয় করতে এখনই যোগাযোগ করুন মোহাম্মদ মাইনুদ্দিন ভাইয়ের সাথে। মোবাইল 01734282202 01734282202।